আসসালামু আলাইকুম। একটা পিসি তৈরি করতে আমাদের কি কি কম্পোনেন্ট প্রয়োজন হয়, যেমন আমরা জানি প্রসেসর, মাদারবোর্ড, র্যাম, এসএসডি, পাওয়ার সাপ্লাই, হার্ড ডিস্ক এবং সাথে গ্রাফিক্স কার্ড। আর এই সবগুলো কম্পোনেন্ট আমরা একসাথে রাখি হচ্ছে কেসিং এর মধ্যে। আর এই সবগুলো কম্পোনেন্ট আপনারা পেয়ে যাবেন এনা লিমিটেডের যে কোনো আউটলেটে। আর এই পিসি বিল্ড নিয়ে এনা লিমিটেডে চলতেছে একটা ক্যাম্পেইন, সেটা হচ্ছে গিগাবাইটের যে কোনো 4টি কম্পোনেন্ট নিয়ে যদি আপনি পিসি ক্রিয়েট করেন, সেক্ষেত্রে আপনি একটা আকর্ষণীয় উপহার পেয়ে যাবেন। উপহারটি হচ্ছে এই যে একটা আকর্ষণীয় কিবোর্ড এন্ড মাউসের কম্বো। তাই এই আকর্ষণীয় অফার লুফে নিতে আর দেরি না করে চলে আসুন এনা লিমিটেডের যে কোনো আউটলেটে অথবা ভিজিট করুন ena.com.bd।